মনে হয় পর তো সে নয়, সে যে আমার প্রাণে জাগে। মদনমঞ্জরী। সই পরিহাস করো পরিহার, কে জানিল কেন কাঁদে প্রাণ, যেন হৃদাগার শূন্যময় মম, যেন কোথা শুনি রোদনের ধ্বনি, কেন লো সজনী গুণমণি এখনো এলো না, নহে সখী প্রেমেরও প্রলাপ, ছাড়ো প্রেম খারো দিই তাই, প্রাণনাথ থাকুন কুশলে, নাহি চাই ভালোবাসা মিষ্ট সম্ভাষণ, নাহি চাই দর্শন তার, প্রাণপতি আছেন কুশলে, যদি কেহ বলে যায় চলে নিবিড় অরণ্য মাঝে, সই নহি আর প্রয়াসী তাহার, কেন হৃদি পদ্মে ওঠে হাহাকার, কেন কঙ্কন খসিয়া পড়ে সিঁদুর মলিন যেন শিরে, যাও সখী যাও দেখো কোথা প্রাণেশ্বর মম, ওই শোনো গুনগুন ধ্বনি, যেন কে রমণী কাঁদে শোকাতুর, সেই স্বরে এক তারে কাঁদে মম প্রাণ, সজনী লয় এনে দাও প্রাণেশ্বরে। বসন্ত মঞ্জুরি। ওলো তোর নিত্য নতুন ঢং, বালাই বালাই ছাই মুখে তোর, একই আবার ঢং, এমন কথা বলবি যদি আর, চলে যাব তোর সোহাগের মুখে দিয়ে খার, তোর মনের মুখে নুরো জালি, মন নিয়ে তুই থাক, আর কি খুঁজে পাওনি সোহাগ, এমন সোহাগ রাখ। মদন মঞ্জুরি। সই শোনো শোনো এখনো সে রোদনের ধ্বনি, দূরে ক্ষীণ স্বরে কাঁদে কে রমণী, ওই শোনো প্রাণ আর বুঝাইতে নারী, যাও তরাতরি দেখো কোথা প্রাণেশ্বর মম, ওই শোনো পুনো পুনো ওঠে মৃদু রোল, কেন কাঁদে অন্তর আমার, কি হলো মন না বুঝাতে পারি, বলো সখী এ কি বিড়ম্বনা, প্রাণনাথ কেন এলো না, চলো যাই দেখি কোথা পাই, কোথা মতে ধৈর্য নাহি মানে মন, নৈপথ্যে প্রবীরকে দেখিয়া। বসন্ত কুমারী। আইলো আয় নিয়ে দুজনার বালাই, আমরা চলে যাই, প্রাণনাথ এলো কিনা ভাব তাই, একেলা বসে নিরিবিলি চিরকাল ভোগ করো। গীত। হাম্বির মিশ্র ত্রিতাল এলো তোর প্রাণবধূ এলো, টেনেছে প্রেমের ডুরি লুকাইয়া কোথা থাকিবে বলো, ওলো অত কি মানা হাতে ধরে কাছে বসানা, নইলে সই বলবে বধূ সোহাগ জানে না, ওলো গরব কিসের তোর, যার গরবে গরবিনী কর তারে আদর, থাক থাক মান তুলে রাখ, মান কিলো এলো গেল। প্রবীরের প্রবেশ। প্রবীর। কেন প্রাণেশ্বরী বিমলিনী হেরি, প্রভাত সমীরে কমলে নিহার যথা ঝরে, কেন আখি জল ঝরে অবিরল, কেন বিধু মুখে হাসি না নেহারি, কেন লো করিলে অভিমান, বিলম্বে কি ব্যাকুলা হয়েছ, অন্তরে অন্তরে চাঁদ মুখ তোমার বিহরে, তারাই তরে দেরি এত, মুখ আখে জল মন প্রাণ হতেছে বিকল, তোলো মুখ হেসে কথা কও, কেন অধমুখে রও, পায়ে ধরি মান ভিক্ষা দাও। মদন মঞ্জুরি। রাখো রাখো মিনতি আমার প্রাণনাথ, কত বলো বুঝিতে না পারি, কেন আখি বাড়ি সম্বরিতে নারী, তুমি পাশে তবু কেন হুতাশে পরাণ কাঁদে, বলো বলো কি হলো আমার। প্রবীর। বিলম্ব যেহেতু মম শোনলো প্রেয়সী, রাজপথে করিতে ভ্রমণ, সর্বসুলক্ষণ তুরঙ্গম হেরিলাম ধাই দূরে, তখনই অমনি তোমারে পড়িল মনে, মনোহর বাজি নেচে চলে ফুলহারে সাজি, সাধ হলো ধরে আনি দিব তোরে, ধাইলাম অশ্ব ধরিবারে, হাওয়ার হারাই বলবান হয়, ছুটিলাম পাছে পাছে তার, শ্রম জল ঝরে অনিবার, তবু পাছে ধাই তার, পাছে করি বহু বনরাজি, ধরিলাম বাজি আনিয়াছি আদরে তোমারে দিতে। মদন মঞ্জুরি। আচম্বিতে কোথা হতে এলো হেন হয়, ভয় হয় মায়া তো এ নয়। প্রবীর। চিন্তা তেজ সুবদনী মায়া ইহা নয়, অশ্বভালে রয়েছে লিখন, অশ্বমেধ যজ্ঞে ব্রতী রাজা যুধিষ্ঠির, যজ্ঞ অশ্ব দেশে দেশে ফেরে, অর্জুন রক্ষক তার লিখিয়াছে অহংকারে, ঘোড়া যে ধরিবে ফাল্গুনি বধিবে তারে। মদন মঞ্জুরি। পায়ে ধরি প্রাণনাথ দেহ ঘোড়া ছাড়ি, ননদিনী মুখে বার্তা শুনি, মহাবীর পাণ্ডব ফাল্গুনি খাণ্ডব দাহনে পরাজয় করেছিল দেবগণে, বাহু যুদ্ধে মহেশে তুষিল দেব ওরি, নিবাত কবচে নিপাতিল, ভীষ্মদ্রোণ কর্ণ পাই পরাজয়, সর্বত্র বিজয়, সেই হেতু বিজয় তাহার নাম। প্রবীর। জানি সতী মহারথী বীর ধনঞ্জয়, অনলের বরে হেন ওরি মিলায় আছে ঘরে, এতদিনে মিটিবে সমর সাধ। মদন মঞ্জুরি। যুঝিতে কি চাও প্রভু অর্জুনের সনে। প্রবীর।
চমৎকৃত কেন চন্দ্রাননে, সত্য যেই ক্ষত্রিয় নন্দন, রণতার চির আকিঞ্চন, উচ্চ অধিকার ক্ষত্রিয়ের সম আছে কার, সমমান জীবনে মরণে, হলে রণজয় মান্য লোকময়, পড়িলে সমরে দম্ভ ভরে যায় স্বর্গপুরে। তুমি ক্ষত্রিয় কুমারী, সমরে কি ডর তব, রণসাজে বীরাঙ্গনা সাজায় পতিরে, হাসি মুখে সমরে যাইতে কহে। মদন মঞ্জুরি, রাখো নাথ দাসীর মিনতি, ছেড়ে দাও হয় পাণ্ডব সংহতি, করোনা বাদ, পাণ্ডবের কেহ না নারে জিনিতে সমরে, নারায়ণ রথের সারথি, ভুবন বিজয়ী ধনঞ্জয়। প্রবীর, হেন হেয় প্রতিসাদ, কি রে তোর অহংকারে ধরিয়াছি ঘোড়া, প্রাণভয়ে দিব ছেড়ে, সম্মুখ সংগ্রামে পাণ্ডবে না ডরি, নাহি ডরি নারায়ণে। মদন মঞ্জুরি, ক্ষমদ দোষ পাণ্ডব সহায় হরি, ডরি পাছে রুষ্ট হন জনার্দন। প্রবীর, নিজ কর্ম করিলে সাধন, রুষ্ট যদি হন জনার্দন, নারায়ণ কভু তিনি নন, ধর্মের স্থাপন হেতু হন অবতার, নিজ ধর্মে রুচি আছে যার, তার প্রতি বহু প্রীতি তার, তবে কেন ভাব অকারণ, ধনু করে ক্ষত্রিয় নাহি ডরে, যাও প্রিয়ে মাতার সদন, পিতৃসন্নিধানে যাই আমি দিতে সমাচার। সকলের প্রস্থান। তৃতীয় গর্ভাঙ্গ, পাণ্ডব শিবির, শ্রীকৃষ্ণ ও অর্জুন। অর্জুন, অকস্মাৎ কেন সখা ত্যাজিয়া হস্তিনা, দাসে আসি দিলা দর্শন, ও রাজীব চরণ প্রসাদে, করিতেছি অনায়াসে রাজগণে জয়, ভয় হয় নাহি নাহি ধরে কেহ, কভু যদি কেহ অশ্ব ধরে, অশ্ব ভালে লিখন নেহারে, সভয় অন্তরে, মিনতি করিয়ে কত বাজি দেয় ফিরে, বিশ্বজয়ী অধ্যক্ষ সকল, কেহ নাহি হৃদে বাঁধে বল, রাখিতে যজ্ঞের হয়, শোন দয়াময় পাণ্ডবের সর্বত্র বিজয়, বিপদভঞ্জন নাম সরি। শ্রীকৃষ্ণ, শোনো সখা, যেহেতু এসেছি হেতা আজ, নীলোধ্বজ রাজার তনয়, ধরেছে যজ্ঞের বাজি, মহাবীর প্রবীর তাহার নাম, জাহ্নবীর বরে শিব অংশে জন্মেছে কুমার, শুলি সম বলিরথী, সমরে তাহার নিস্তার নাহিকার, ভাবি পাছে যজ্ঞ বিঘ্ন হয়। অর্জুন, যজ্ঞেশ্বর বিঘ্ন বিনাশন, বঞ্চনা করো না দাসে, তুমি সখা যার, ত্রিভুবনে কি অসাধ্য তার, কি ছাড়ো প্রবীর ও হে শ্রী মধুসূদন, কৃপায় তোমার, দুস্তর কৌরব রণে পেহেছি নিস্তার, কালকেও করিয়াছি জয়, বিজয় চরণ সরি। শ্রীকৃষ্ণ, দেবনর গন্ধর্ব কিন্নর, বিদিত হে বাহুবল তব, কিন্তু যেন কৃপা দেব কৃপা বলবান, যার প্রতি দেব রুষ্ট নয়, শোনো ধনঞ্জয়, ত্রিভুবনে নাহি সাধ্য বিনাশিতে তারে, দেববরে দেব অংশে জন্মেছে কুমার, দেবের প্রসাদে মাতৃভক্তি অপার তাহার, সত্য কহি শক্তি নাহি ধরে শরণন, বিমুখিতে মাতৃভক্ত যোধে, মাতৃপদধূলি বীর নিত্য ধরে শিরে, মিয়মান ডরে মম চক্র আসে ফিরে, পাছে ভস্য হয় মাতৃভক্ত মহাতেজা, প্রবীরে নিবারে বীর নাহি ত্রিভুবনে। অর্জুন, গর্বমান বীর অহংকার পাণ্ডবের, তুমি হরি আদেশে তোমার, অশ্বমেধ হইয়াছে আয়োজন, নারায়ণ নাহি লয় মন, তাহে কভু বিঘ্ন হবে, তব যজ্ঞ ভার পাণ্ডব তোমার, তুমি প্রভু দাস মোরা সবে, চিন্তামণি যাহার সহায়, কি বা চিন্তা তার, নিজ কার্য উদ্ধারকে সব। শ্রীকৃষ্ণ, শিব বলে বলিবীর প্রবীর কুমার, শিব পূজা বিনা কার্য না হবে উদ্ধার, ধ্যানযোগের চলো যায় কৈলাসালয়, চলো কুঞ্জ বনে নিভৃতে বসি গে ধ্যানে। উভয়ের প্রস্থান। চতুর্থ গর্ভাঙ্গ, জনার কক্ষ। জনা ও প্রবীর। প্রবীর, দাও মাগো সন্তানে বিদায়, চলে যাই লোকালয় ত্যাজি, ক্ষত্রিয় সন্তান অপমান কেন সব, ধরিয়াছি পাণ্ডবের হয় আদেশ পিতার, ফিরে দিতে অর্জুনেরে, প্রীতি আজ্ঞা না হবে লঙ্ঘন, করি অশ্ব অর্জুন অর্পণ, চলে যাব যথালয়ে যাই আখি, বৃথা ধনু ধরেছি মা করে, বিফল জীবন, শত্রু ভয়ে অস্ত্র ত্যাজি, দাসত্ব কবির দাসত্বে করিব, বীরদম্ভে অশ্ব ভালে করিছে লিখন, রণে আহ্বান করি, ত্যাজি রণক্ষত্রিয় নন্দন, পরাজয় মানিলব, হেন প্রাণ কেন মা রাখিব, কেন মা গো ধরেছিলে গর্ভে মোরে। জনা, বৎস ত্যাজ মনস্তাপ,
প্রবল প্রতাপ পাণ্ডব ফাল্গুনী শুনি, তুমি নৃপতির নয়নের নিধি। তাই রাজা নিবারে তোমারে, সমরে যাইতে যাদুমণি। বলবানে পূজা দান আছে এ নিয়ম, রণস্থলে বীর করে বীরেরও আদর। শুনিয়াছি নরনারায়ণ ধনঞ্জয়, লজ্জা নাই হেন জনের সম্মান প্রদানে। প্রবীর ডরে পূজা ঘৃণা করে বীর, ফিরে দিতে যায় যদি বাজি। ঘৃণায় অর্জুন কথা নাহি কবে মম শনে, ফিরায়ে বদন বীর গণ হাসিবে সকলে। শুনি মাতা জাহ্নবীর বরে, পায়ে আছো মোরে। কাপুরুষ পুত্র কি দেছে তো ভাগীরথী, দেছেন ভাগীরথী। রণে যদি না যায় জননী, দেবতার হবে অপমান। মাগো তব পদে মতি, তোমার চরণ মম গতি। অক্ষয় কিরীট শিরে তোর পদ ধূলি, মাতৃনাম অক্ষয় কবজ বুকে। সম্মুখ সমরে বিমুখ কে করে মোরে। জনা নয়ন আনন্দ তুমি জীবন আমার, ভাবি মনে পাছ তোর হয় অকল্যাণ। প্রবীর রণমৃত্যু হতে কি বা আছে মা কল্যাণ। কে কোথায় ক্ষত্রিয় রমণী, সন্তানের অঞ্চলে ঢাকি রাখে। কুলাঙ্গার পুত্র কার কামনা জননী, ক্ষত্রিয় নন্দিনী কার ভীরুপুত্র সাধ। পিতার নিষেধ যদি না করিব রণ, ফিরে দিব হয় কিন্তু লোকময় কলঙ্ক ভাজন। রাখিব জীবন ছাড়, মনে স্থান দিও না জননী। রণে যদি যেতে মোরে মানা, বদিয়া চরণ বিদায় লইয়া যায় জন্মের মতন। জনা স্থির হও, আমি বুঝাইব ভূপে, হয় হয় হোক যা আছে মা জাহ্নবীর মনে। রণসাধ যদি তোর রণপণ মম। প্রবীর ধরি তোর পদধূলি শঙ্করে না ডরি। নিরুদ্ধজ বিদূষকের প্রবেশ। বিদূষক এই যে মায়ে পোয়ে একত্র হয়েছেন, নিশ্চয় দামোদর আসছেন সন্দেহ নাই। অগ্নি দেবতার বর কি আর বিফল হয়। মনে কচ্ছ রাজা রানী ঠাকুরন বোঝাবেন, উনি না ঢাল খাড়া ধরে রঙ্গান্য হয়ে দাঁড়ান। ও আমার মুখের ভাবেই মালুম হয়েছে। আপনি ঘোড়া ফিরিয়ে দিতে বলেছেন, কেঁদে দুলাল রানীর কাছে এসেছে। সকাল থেকে পুরে হরি হরি রব, এ কি বিফল হয়। নীলধ্বজ রানী নিবার কুমারে তব, চাহে রণ অর্জুনের শনে। অবোধ বালক নাহি জানে পাণ্ডব বিক্রম, শঙ্করে যে বাহু যুদ্ধে তোষে। ত্রিভুবনে যার যশ ঘোষে, অবোধ নন্দন দ্বন্দ্ব চাহে তার শনে। নহে কহে ত্যাজিব জীবন, সভয়ে কহিল হুতাশন। অর্জুনের পূজা দিতে বাজি ফিরে দিতে, পুত্রে বোঝাও মহিষী। জনা তব আজ্ঞা শিরোধার্য মম মহারাজ। কিন্তু প্রভু ক্ষত্রিয় জননী, রণে যেতে পুত্রে কেন করিব নিষেধ। কতদিন শুনেছি শ্রীমুখে, যুদ্ধকর্ম ধর্ম ক্ষত্রিয়ের। চাহি পুত্র ক্ষত্র ধর্ম করিতে পালন, মা হয়ে কি হেতু কহ করিব রাবণ বারণ। বিদূষক বুঝলেম, ত্রিভঙ্গ মুরারি শীঘ্র এসে পুরে অধিকার করছেন, তার আর সন্দেহ নাই। করুণাময়ের কৃপা বলে হাহাকার উঠল বলে, থাকি চেপে বরং নিস্তার আছে রাজার কোপে। নীলধ্বজ শোনো সখা কি বলে মহিষী। বিদূষক আগে হ্যাঁ বলেছেন বলেছেন। জনা তব উপদেশ কি বা কহ দ্বিজোত্তম। বিদূষক আগে হ্যাঁ, সত্যি তো তাই তো তাই তো তাই তো। মাগি এখন রণমুখী উগ্রচণ্ডাকে খেপাই বাবা। নীলধ্বজ বাতুল হয়েছ রানী, হেন বাণী সেহেতু তোমার। সমর পাণ্ডব সনে কভু কি সম্ভবে, পাণ্ডবের সখা কৃষ্ণ জগতে বিদিত দেবতা মণ্ডলে। পরাজয় পুরন্দর পাণ্ডব সমরে। জনা পাণ্ডবে পূজিতে সাধু নাহি হে রাজন, পাণ্ডবে কীর্তি গান শ্রবণের নাহিক সাধু মম। জানি প্রভু তোমার চরণ পূজা করি জাহ্নবীরে ক্ষত্রিয় নন্দনী। মম পাণ্ডবে কি ডর, দেববরে দেবসম জন্মেছে কুমার। ক্ষত্র ধর্ম আচরণে করিয়াছি সাধ, তাহে বাদ কি কারণে সাধ নরনাথ। নীলধ্বজ পতনের অগ্রগামী হেন বুদ্ধি রানী, এই বুদ্ধি করি দুর্যোধন হইয়াছে সব অংশে নিধন। ধ্বংসপ্রায় ক্ষত্রকুল এ বুদ্ধি প্রভাবে, কৃষ্ণার্জুন শনে বাদ নরে না সম্ভবে। বিধাতা বিমুখ যার রন্ধগত শনি, হেন বুদ্ধি ওঠে তার ঘটে। পূজ্যজনে পূজা দানে অসম্মত যেই, তার নাহি সম্মান জগতে। কৃষ্ণার্জুন নরনারায়ণ অবতার হরিতে ধরার ভার, নরশ্রেষ্ঠ পূজ্য লোক মাঝে। দুষ্ট বুদ্ধি নাই হবে যার, কৃষ্ণার্জুনে অবশ্য পূজিবে, নহে দুর্যোধন সম অবশ্য মজিবে।
জনা, হীনবুদ্ধি নারী বুঝিতে না পারি কেমনে মজিল দুর্যোধন হয়ে সসাগরা ধরণী ঈশ্বর, কাটাইল অতুল প্রতাপে অতুল গৌরবে পড়িল সম্মুখ রণে, জীবনে মরণে শ্রেষ্ঠ রাজা দুর্যোধন, পূজ্য জনে পূজা দান অবশ্য বিধান, পূজা আসে নাই ধনঞ্জয় দিয়ে লাজ ক্ষত্রিয় সমাজে, বিরোদম্ভে ফেরে লয়ে বাজে, যেন কহে আছো কে বা কোথা শক্তিমান, আগুয়ান হও রণে, হেন রণ আহ্বান উপেক্ষা যে করে, শতধিক হেন অস্ত্র ধরে, মৃত্যু শ্রেয় হেয় প্রাণ হতে, পুত্রের কল্যাণ প্রভু করো কি কামনা, কেন তবে দাও তারে কলঙ্কের ডালি, ক্ষত্রিয়োচিত গৌরব ইচ্ছাই পুত্রবর চায় রণে যেতে, পরাজিতে দাম্ভিক অরিরে, মন্দ যদি তাই কভু হয় নরনাথ, না করিব বিন্দু অশ্রুপাত, প্রফুল্ল নয়নে নন্দনে হেরিবে রণস্থলে, বীরমাতা পুত্রের বীরত্বে করে সাধ যদি হয় জয়, পূজো লোকময় পাইবে নন্দন মম, উচ্চ কার্যে ব্রতী সুতে কভু না বাড়িব, তুমি না নিবার রাজন। নীলধ্বজ, বুঝিলাম দৈব বিড়ম্বনা, নহে কেন হেন বুদ্ধি ঘটিবে তোমার, বংশের দুলালে চাও অর্পিতে সমনে, ব্রক্ষশির পার্শ্বপত অস্ত্র করগত, নিবাত কবচ হত প্রভাতে যাহার, রণসাধ তার সনে বিড়ম্বনা বিনা জন্মে হেন বুদ্ধিকার, যতক্ষণ নাহি রোষে শ্রীকৃষ্ণ অর্জুন, সযতন দুইজনে আনিয়ে আলয়ে, বহুমানে ফিরে দিব হয় রণ যদি, আকিঞ্চন তব বীরাঙ্গনা যাও রণে নন্দনে লইয়ে, জেনে শুনে করিব না নারায়ণে তা ওরি, জনা, দেহ আজ্ঞা যাব রণে নন্দনে লইয়ে, আজ্ঞা মাত্র চাই এক গোটা পদাতিক সঙ্গে নাহি লব, তনয়ে করিব রথি সারথি হইব, নারায়ণে ভেটিব সম্মুখ রণে, নারায়ণ অরি রূপী যার করগত গোলেক তাহার, সুসময়ে উদয় ভূপাল অরি রূপে নারায়ণ আসিয়াছে ঘরে, রাজ্য ছাড় জীবন আশার অতুল গৌরব ভবে রাখো নরবর, কৃষ্ণ সখা অর্জুনের সনে বাদ করি, বয়ে যায় জাহ্নবী পূজার সময়, বিদায় চরণে এবে যথা ইচ্ছা কর নরপতি, পতি তুমি কত আর কব, রণে যেতে পুত্র কভু আমি না বাড়িব। প্রস্থান। নীলধ্বজ, রাখো বাক্য রণসাদ ত্যাজহ প্রবীর, দাসপদে আজ্ঞাবাহী দেব, আজ্ঞা তব অবশ্য পালিব, কিন্তু তা তো নিবেদন করি শ্রীচরণে, কলঙ্ক কালিমা মাখা কুৎসিত বদন লোকে কভু না দেখাবো আর, কহ কিবা আজ্ঞা দেব কিঙ্করের প্রতি। নীলধ্বজ, যাও পুত্র ডাকি আনো বৈশ্যানরে মন্ত্রণা ভবনে, মন্ত্রণার মতো কার্য করিব পশ্চাতে। কবিরের প্রস্থান। বিদূষক, আর কি মন্ত্রণা, যদি ভালোই চাও ঘোড়া নিয়ে ফিরিয়া দাও, আর যদি রানীর কথা শোনো তাহলেই কিছু গোলযোগে, কিন্তু মাগি যখন খেপেছে হানাহানি না হয়ে হয়ে যে যায় এমন তো বুদ্ধি যোগায় না, একে সকাল থেকে হরি হরি, তা তো রাজ ও কার্যে নারী, তার ওপরে বেজার বাকোয়ারা সুতো, কিছু না কিছু জুতো আছে নিশ্চয়, মন্ত্রণা করে কি হবে বলো, যা হয় একটা করে ফেলো, হরি হে তোমার মহিমা তুমিই নিয়ে থাকো, অন্তিমকালে দেখো আর রাজবাড়িতে দুটো মন্ডার পথ রেখো। নীলধ্বজ, বলো দেখি সখা এখন উপায়। বিদূষক, রাজরাজরা গেল তল, বামুন এখন উপায় বল, উপায় বড় জোগাচ্ছে না। নীলধ্বজ, যা হবার হবে, যুদ্ধ করি। বিদূষক, তাই করুন, রথে চেপে ধনুক ধরুন। নীলধ্বজ, কিন্তু জয় আশা তো কোনো মতেই নাই। বিদূষক, আশায় লোক বেঁচে থাকে, নিরাশা ধরে যদি কাজ করেন কাজটা নতুন হয় বটে, কিন্তু শেষটা কি ঘটে সেই একটা কথা। নীলধ্বজ, বিপদের কাণ্ডারি শ্রীহরির শরণ করি। বিদূষক, অমন কাজ কদাচ করিবেন না মহারাজ, কাঙালের এই কথাটি রাখুন, কৃপাময় হরিকে ডেকে ওই ঐহিকের ভালো কারোরই কখনো হয়নি, আমি 7 দিন যদি মন্ডা খেতে না পাই মনে এলো নাম মুখে আনিনে, কি জানি বাবাকে কখন বৈকুণ্ঠ থেকে রথ আনছে, চতুর্ভুজ হলে পাশ ফিরে শুতে পারবো না মহারাজ, ওইটি আমার মিনতি, বাঁকা ঠাকুরকে স্মরণ করবেন না, আর 33 কোটি দেবতা আছেন, যার ইচ্ছা হয় ডাকুন, বাঁকা ঠাকুর সোজা পথে চলতে শেখেননি, মুনি ঋষিরা বলেন শোনেন না, যদি বাঁকাটিকে চাও তো সৃষ্টি সংসার ভাসিয়ে দাও,
চুপ্পি নাও। লোক ভয়ে কেবল দয়াময় বলে, কিন্তু দয়াময় কেবল ফিরছেন কার উপযুক্ত ছেলে শ্রীচরণ রাখিবেন। কোন সতীর কঙ্কন খুলবেন, কোন কুল নির্মূল করে গোপাল হয়ে ননি খাবেন। করুণাময়ের চরিত্র শুনে আমার আক্কেল জন্মে গিয়েছে। মহারাজ, ভোরের বেলা রজকের মুখ দেখে উঠি সেও ভালো, শ্রীহরি স্মরণ করে কখনো উঠছিনি। দয়াময়ের নাম যে নিয়েছ সে তার 14 পুরুষ অকুলে ভেসেছে। নীলোদ্ধর, ছি সখা, অকারণ কেন কৃষ্ণা নিন্দা করছ? বিদূষক, নিন্দে কি মহারাজ? সংস্কৃত করে এর কথা বললে স্তব হতো। মুনিরা যে মন্ত্র আওড়ায় তার মানে বোঝেন? যতগুলি নাম বলে তার মানে এক একজনের নাম এক একজনের সর্বনাশ করেছে। নাম কি না মুরারি, নাম কি না ধনুধারী, নাম কি না কংসারী, দানবাড়ি, অরিরি একেবারে কেয়ারি, নাম কি না ননিচোর, নাম কি না বসন চোর। এই ছোট ছোট কাজগুলি প্রেমের কাজের ভেতর যে অষ্টাদশ অক্ষৌহিণী সেনা এক গাঢ় করে জোগাড় করে আপনার ভাগ্নে মারে, সে পৃথিবীতে ক্ষত্রিয় রাখালে না তাকে ডেকে উপায় হবে? কদাচ ভেবো না। যদি ঐহিক সুখ চাও তো হরিনাম হেতা হয় কানে আঙুল দাও। আর যদি সকাল সকাল বৈকুণ্ঠ শুভাগমন বাসনা থাকে, বৈকুণ্ঠনাথের শ্রীচরণ হৃদয়ে ধরে বনবাসে যাও। ভব নদীর কাণ্ডারি কি না নৌকা ভরা লোক তো চাই, দেহ ধরে এসে দেশে দেশে ফিরে লোকের সর্বনাশ করছেন তাই। ও মা, এই মারে কাঠ শিশুপালের মাথা ফারু জরাসন্ধকে শুনেছি ধরার ভার হরণ করতে এসেছেন, তা ধরার ভার বেশ হালকা করে যাচ্ছেন বটে। নীলোধ্বজ, কৃষ্ণ বিনা এ সংকটে না হবে উপায়, কৃষ্ণের রাজীব পায় লইব আশ্রয়। প্রস্থান। বিদূষক, হরি হে তোমার দোহাই, শীঘ্র না চরণ পাই, দুটো মন্ডা খেতে এসেছি, দুদিন খেয়ে এই যাই।